একটা নয়, দুটো নয়, তিনটে ড্রাগন ফুল আজ নষ্ট হয়ে গিয়েছে, তার জন্য তুলে ফেললাম। দুটো ফুল একসঙ্গে ফুটে থাকার কারণে তোমরা ডিফারেন্টটা বুঝতে পারছো। তিনটে নষ্ট হয়ে যাওয়া ফুল আমি এবার গাছ থেকে আলাদা করে দিব, যাতে গাছের শক্তি ফুল ফোটাতেই শুধু লাগে, ফুল ঝরাতে না। তার জন্য আমি আগেই ফুলগুলো ছুটিয়ে নিলাম গাছ থেকে। ফুলগুলো গাছ থেকে তোলার সময় আমার খুব কষ্ট হচ্ছিল, কিন্তু কি করার, নষ্ট হয়ে যাওয়া ফুল এমনিতেই ঝরে পড়তো। তার জন্য আমি গাছের গোড়ায় বাধ্য হয়ে ফেলে দিলাম ফুলগুলো। আজ এতটাই।